এই শোন, আজকে অনেক মাছ ধরে নিয়ে যাইতে হবে, কিন্তু আরে কথা না বলে হাঁটু হাঁটু হাঁটু। আর বের নেবে, অনেক মাছ ধরতে হবে কিন্তু আজকে, তা না হলে বাসায় ঢুকতে দেবে না। ওইদিকে অনেক মাছ। মাছ ধরা শুরু করে ওদের পোলো দিয়ে। হ্যাঁ, শুরু কর। পেয়েছি পেয়েছি। বড় ভাই আমার কষ্ট হয়ে গেছে, আপনি একটু করেন। আচ্ছা সর, তুই দেখি এবার দেখ, এত বড় বড় মাছ ধরবো, দেখ আমি আমি দেখ এবার, শুধু তাকাই তাকাই দেখ। আমরা দুই বন্ধু থাকি সুখে দুঃখে, আমরা দুই বন্ধু।